হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে আসছি এক গাড়ি দেওয়ার জন্য। আমি যে গাড়িটা চালাই, এই যেটা আমার গাড়ি। তো আমাদের এখানে তিন বাঙালি ভাই কাজ করে। বাসা হলো বাসা হলো কোথায় যেন, হেমাদপুরের কাছে। এরা নতুন আসছে, 1 বছর হলো। কথা বোঝা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না বেশি, ঠিক আছে? শব্দ হচ্ছে অনেক। এটা হলে সৌদি আরব মাকসালা, ঠিক আছে? যারা মাকসালায় কাজ করতে চান, ঠিক আছে ভাই, মাকসালার যারা যে বিষয়ে আসবেন, ঠিক আছে, আগে থাকতে যাই না হই না তারপরে আসবেন। কারণ মাকসালার বিষয় বলতে মানে এতটা কষ্ট, কাজ করলে যে এতটা কষ্ট। গরমের দিনে একটু ভালোই, কিন্তু শীতের দিনে সব থেকে বেশি কষ্ট হয়। এটা আপনি কাজ না করলে বুঝতে পারবেন, বুঝতেছেন? এই যে দুধের পোলাবান ভাই, এর বলে 20 বছর হয়ে গেছে গা, ঠিক আছে? এখন দুধের পোলাবান না, ঠিক আছে? বলতাছে দুধের পোলাবান না। ওই আর আজকে একটা পোলাবান দেখলাম, ওই যে তেলের পাম্পে কাজ করা হয়েছে, এটাও একটা দুধের পোলাবান। মোস্ট ছুটে নাই, কোনো কিছু উঠে নাই। এই যে সামনে তেলের পাম্পে, এই যেটা আমার বাসা কোন জায়গায় জেনে ভাই? হেমাদপুর কোন জায়গায়? ওই জায়গা কো বাকুড়তা আমি জীবনে যাইনি এই জায়গায়।